তুমি রেডি বে Bye. তুই কালকে তাড়াহুড়া করে কই গেছিলা? আমি বাড়িতে বসলাম দিয়া বাসা কি জামাল হয়েছিল নাকি? হ্যাঁ না এই লোক আমি না দীপাবলি ফার্স্ট তিন তালা দিলে এটা তো সুন্দরই এটা তিনটে সেক্টর আছে তো, একটা না তো, এটা দিয়ে ঝালাই করেছে শুধু, এটাও আছে, এটাও ভালো হয়ে গেছে, এটা দিয়ে লাস্ট আইসির কাজ করে বদনাম করতে বুঝছি নি। জড়ো গিয়ে দেবো এগুলো তো জল, ঠিক আছে এইগুলো এত আপনি ফেলে রাখছে, এগুলা রাখি দিস তারপর ফেলে দিনে আর কি, এগুলা থেকে ওর লিডগুলো নেওয়া যায়। হ্যাঁ ও এরাই তো করে, এরা তো এদের পাশে আছে, আমার ওদিকে আছে আবার এটা কেমন হচ্ছে? এটা বললি না যে আমিও ভাবতেছি ভাইয়ের ইউটিউব চ্যানেল বা ফেসবুক আইডি মানে আল্লাহ মাইয়ান আসছে, ওই যে আমার ইউটিউব চ্যানেল কাজ চলতেছে না, আমরা মানে লাইক টাইক করে দিতাম। দাও না এখন সাবস্ক্রাইব করে দাও না, সাউন্ড তো ভালো আসতেছে। ঠিক আছে হ্যাঁ রেকর্ডেড না এটা হ্যালো রিপিয়ার দেখতেছো না? দেখতাম তুই বাস হয়তো আমরা হ্যাঁ গ্লাসে গুলি গেলে বেলে আমরা গ্লাস খুলে ফেলছি, গ্লাস রাখছি তো, গ্লাস দরকার হলে লাগাবো। এর নাম হ্যালো রিপিয়ার, এই তো সাবস্ক্রাইবার হয় না তো বাস অল্প 70-80 জন আছে।